আমরা এই কালগা ভিলেজে এসেছি এখন, হিমাচলের। এই কালগা ভিলেজ কাসল থেকে একটু দূরে। এখন আমরা আড্ডা মারছি। এরা সব বাইকে এসছে, টোটন আর অনিরুদ্ধ হচ্ছে পিলিয়ান। অনিরুদ্ধ কোথায়? অনিরুদ্ধ পিলিয়ান, ঠিক আছে। আমরা চারজন গাড়িতে এসছি, আমি সৌরভ সঞ্চারী আর মামুন, আর এরা বাইকে এসছে। এই জায়গাটা দারুণ, কালগা ভিলেজের। আমরা এখন আছি, চারিদিকে 360 ডিগ্রি পাহাড়, তার সাথে এই আপেল। এই গাছ থেকে আমরা আপেল পেড়ে পেড়ে খাচ্ছি। অলরেডি 5-6টা খাওয়া হয়ে গেছে। কেমন লাগছে? কেমন? দারুণ দারুণ দারুণ। চারিদিকটা দেখুন, চারিদিকটা পুরো পুরো পাহাড়ের ভিউ, পুরো পাহাড়ের ভিউ। একটু বৃষ্টি হচ্ছে। আমাদের এইগুলো হচ্ছে কটেজ, পুরো কাঁচে ঘেরা। দারুণ লাগছে। কি দারুণ লাগছে তো? দারুণ দারুণ দারুণ। না, বৃষ্টিতে ভেজে যাবে না, বৃষ্টিতে ভেজে যাবে না। এখানে ঠান্ডা আছে, ঠান্ডা 12-13 ডিগ্রি আছে। এইরকম জ্যাকেট পরেছি আমি। টাটা।